আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিনি ওয়ার্ক সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের বিষয় পুরাতন ফ্রিজের কম্প্রেসার খুব সহজভাবে আমরা কোন জায়গা থেকে রিপেয়ারিং করে আনতে পারি খুব কম খরচে। তো এই বিষয়ের উপরেই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আমরা আজকে এই কম্প্রেসারটি নিয়ে যাব ধোলাইখাল, যেখানে পুরাতন কম্প্রেসার, এসি, ফ্রিজ, বিভিন্ন কম্প্রেসার রিপেয়ারিং করা হয়। তো এর জন্য প্রথমে এই কম্প্রেসারটি আপনি দেখিয়ে নিচ্ছি। এখন এই কম্প্রেসারটি নিয়ে রিপেয়ারিং করে আনবো। তো সম্পূর্ণ কাজ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো আমি কম্প্রেসারটি নিয়ে ধোলাইখাল রওনা হয়ে গেলাম। তো ধোলাইখাল আসার পর দেখতেছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে, কারণ বৃষ্টির সময় কিন্তু কীভাবে ভিডিও করবো বা কীভাবে কাজগুলো আপনাদের দেখাবো, এর জন্য ওয়েট করা। তো কিছুক্ষণ ওয়েট করার পর বৃষ্টি কমে গেছে। তারপর আমি চারপাশ কিছু মোটরের দোকান, কোথায় কোথায় কিছু কয়েল বানানো হয়, কোথায় কম্প্রেসার রিপেয়ারিং করা হয়, সেই কিছু দোকানপাটের ভিডিও দেখাচ্ছি। আমি ধোলাইখাল চলে আসছি। এই দোকানগুলোতে বিভিন্ন, এখানে এ থেকে জেড পর্যন্ত ধোলাইখালে আপনার কী নেই আপনারা অনেকে জানেন বা শুনছেন, ধোলাইখাল সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে একটি মোটরের দোকান। এই দোকানে মোটরের কয়েল বাঁধানো হয়, মোটর রিপ্লেসমেন্ট করা হয়, মোটর ঠিক করা হয় এবং কেনাবেচা করা হয়। তো এরকম আরও অনেক দোকান রয়েছে, মোটর, ইলেকট্রিক বিভিন্ন আইটেম, টায়ার, টিউব সব কিছু। তো এটা আমি কম্প্রেসার মার্কেটে ঢুকে পড়েছি। এটা হচ্ছে কম্প্রেসার মার্কেট। এখানে এসি থেকে ফ্রিজ সব ধরনের কম্প্রেসার পাওয়া যায়। এসির ফ্যান, পুরাতন এসির উইন্ডো সেট আপ বা আউটডোর সেট আপ যেটাকে বলে, সব কিছুই আপনি এখানে পাবেন। এটা একটি পুরাতন পার্টসের দোকান, এখানে পার্টস বিক্রি করা হয়। এরকম আরও অনেক অনেক দোকান রয়েছে। ধোলাইখাল আসে আপনারা দেখতে পারবেন এসির কম্প্রেসার, রোটারি কম্প্রেসার, এই সাইডে আরও অনেক কম্প্রেসার রয়েছে। এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের পুরাতন কম্প্রেসার কিনে নিয়ে যেতে পারেন এবং পুরাতন কম্প্রেসার চাইলে বিক্রিও করতে পারেন। যে কোনো সময় আসবেন, পেয়ে যাবেন যেটা আপনার প্রয়োজন। আসলে খুঁজলে অবশ্যই পাবেন। ধোলাইখাল অনেক কিছুই পাওয়া যায়, ফ্রিজ, এসি ইত্যাদি ইলেকট্রনিক্স আইটেমস, অনেক আইটেমই পাওয়া যায়। তো যখন যেটা আপনার প্রয়োজন ধোলাইখাল চলে আসতে পারেন। আর ফ্রিজের কম্প্রেসার বা ফ্রিজ বিক্রির ক্ষেত্রে ধোলাইখাল ফ্রিজের কম্প্রেসার, এসির কম্প্রেসার ওনারা পুরাতন ক্রয় বিক্রয় করে, তো চাইলে দিতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রিজের কম্প্রেসার। এরকম এখানে শত শত দোকান রয়েছে। আমি শুধু একটি গলিতে গিয়েছি। এই যে মার্কেটটিতে আমি গিয়েছি, এই মার্কেটের নাম হচ্ছে চিস্তি কম্প্রেসার মার্কেট। তো আমি যে কম্প্রেসারটি আপনাদের দেখালাম এই মাত্র, এই সেই কম্প্রেসার আমি দোকানে নিয়ে চলে আসছি। কম্প্রেসারটি অলরেডি কাটা শুরু করে দিয়েছে। এটা গ্যানিং মেশিন দিয়ে চতুর্থ সাইড কাটার পরে কম্প্রেসারটা খুলে যায়, তারপরে তারা কাজটা শুরু করে। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি দেখিয়েছি, কারণ যখন তারা এটা কাটবে অনেক রিস্ক নিয়ে ওনারা কাটে ভালোভাবে কাজটা করার জন্য। আর ওনারা অনেক সুদক্ষভাবে কাজটি করে। আমরা চাইলে কিন্তু, যারা না কাজ পারি, চাইলে কিন্তু কাটতে গেলে আঁকাবাঁকা হয়ে যাবে কাটা। তো ওনারা অনেক ভালোভাবে কাজটি করে। তো যখন এই কাজটি করবে তখন আমাদের পাশে না থাকাই ভালো, এই লোহর কণা আমাদের চোখে উচিতে আসতে পারে। তো আমরা সাইডে দাঁড়িয়ে থাকবো, ওনারা ওনাদের মতো কেটে কাজ শুরু করবে। তখন হয়তো আপনারা দেখতে মন চাইলে পাশ থেকে কাজ দেখবেন। তো আপনাদের জন্য আমি কাছ থেকে ভিডিওটি করেছি, আর যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর ভিউয়ার, চারপাশে যে শব্দগুলো শুনতে পাচ্ছেন আপনারা, এটা কম্প্রেসার কাটার শব্দ, অনেক পরিমাণে শব্দ হচ্ছে। তো আপনাদের সুবিধার্থে বোঝার জন্য, যেন আপনারা সহজভাবে বুঝতে পারেন, এই জন্য আমি শব্দটা অন করে রেখেছি। কম্প্রেসারটি কাটা শেষ হয়ে গেলে ভিতরের কাজটি শুরু করা হবে। তো আমি আগে একটি কথা বলে রাখি, কম্প্রেসার ভিতরে দুটি সাইড হয়ে থাকে। একটি হচ্ছে মেকানিক্যাল সাইড, অপরটি হচ্ছে কয়েল সাইড। বেশিরভাগ সময়, সবসময় বলতে গেলে যে কোনো একটি সমস্যা হয়, কয়েল বা মেকানিক্যাল। অনেক সময় দেখা যায় কয়েলও সমস্যা হয়ে যেতে পারে বা মেকানিক্যাল, দুটোই খারাপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা ওনাদের কিন্তু এক্সচেঞ্জ করতে পারি। এক্সচেঞ্জের করার খুব সুবিধা রয়েছে। আমরা আমাদের পুরাতন কম্প্রেসারটি তাদের দিয়ে দিব এবং তারা একটি কম্প্রেসার দিবে এবং কিছু টাকা দিলেই আমরা এক্সচেঞ্জ করে ফেলতে পারবো। আর অথবা যদি আমাদের কম্প্রেসার দেখা যায় মেকানিক্যাল খারাপ হয়েছে অথবা কয়েল খারাপ হয়েছে, সেক্ষেত্রে একটা কয়েল নিব, আর মেকানিক্যাল খারাপ হলে একটি মেকানিক্যাল নিব। যেটা খারাপ হয় সেটা এক্সচেঞ্জ করব। আমি যদি চাই যে না, আমি এটা ঠিক করব না, আমি কম্প্রেসারটা আপনাদের কাছে রেখে যাব এবং অন্য একটি কম্প্রেসার আমাদের দিবেন, সেটাও করতে পারি। তো আমাদের কম্প্রেসারটি কাটা হয়ে গেছে। এখন কম্প্রেসারটি খোলা হবে। দুইটি পার্ট যে রয়েছে, মেকানিক্যাল এবং কয়েল সাইড, দুটি পার্ট টু পার্ট আলাদা করা হবে এবং দেখা হবে কোন সাইডটি খারাপ করেছে। খোলার পরে আমরা বুঝতে পারবো। অনেক সময় মোটর ভিতরে না কাটার পর কিন্তু মেকানিক্যালটা খারাপ হয়েছে কিনা বোঝা যায় না, এম্পিয়ার দিয়ে বোঝা যায় না। কারণ এম্পিয়ার দিয়ে শুধু বোঝা যায় মেশিনটা চলতেছে না, কিন্তু খোলার পর পরিপূর্ণভাবে বোঝা যায় অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় হয়েছে। তো আমাদের এই কম্প্রেসারটি ওপেন করা হচ্ছে। ওপেন করার পর আমরা বুঝতে পারবো। তো এখন প্রথমে উপরের যে নাটগুলো রয়েছে, সম্পূর্ণ নাট খোলার পর লিডের কয়েলে যে তার, এটা খোলা হয়ে গেছে। এখন এটা উল্টানো
উঠানোর পর দেখা যাচ্ছে কয়েলটা পুড়ে গেছে। ভিউয়ার্স ভালো করে খেয়াল করবেন, কয়েলটা কালো হয়ে গেছে। এই সাইডটা এই যে দেখে দেওয়া হয়েছে, এই জায়গাটা কালো হয়ে গেছে, কয়েলটা পুড়ে গেছে। তো এখন এটি কয়েলটি এক্সচেঞ্জ করা হবে। ওনাদের কাছে তো বললাম আমি, ওনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কয়েল রয়েছে, মেকানিক্যাল রয়েছে। তো আপনাদের যেটা ভালো মনে হয়, যে আপনাদের মনে করেন যদি যে আমি এটা নষ্ট হয়ে গেছে কয়েল, আমি এটা এক্সচেঞ্জ করবো না, আমাকে অন্য একটি কম্প্রেসার দেন, সেটাও করতে পারেন। অথবা যদি বলেন যে না, আমরা এটা ঠিকই করাবো না, আমি সেল দিয়ে দিব, ওনাদের কাছে চাইলে সেলও দিয়ে দিতে পারেন। এখন আমার এটি কয়েল নষ্ট হয়েছে, আমি এখন কয়েল নিব। তো ওনাদের স্তূপ করা প্রচুর পরিমাণে কয়েল রয়েছে, আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর আমি এটি কয়েল নিয়ে যাব, একটি অরিজিনাল কয়েল আমি এটি সেট করে নিয়ে যাব। এখানে ওনার কাছে অনেক পরিমাণে কম্প্রেসার রয়েছে, প্রচুর পরিমাণে কম্প্রেসারের পার্টস, এই যে অনেক পরিমাণে কয়েল রয়েছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে এখন একটি অরিজিনাল কয়েল লাগিয়ে দেওয়া হবে এই কম্প্রেসারটিতে। তো আমি আগেও বললাম, আবারও বলতেছি, এখান থেকে চাইলে আপনার পুরাতন কম্প্রেসার ক্রয় করতে পারেন বা সেলও করতে পারেন। তো একটি কম্প্রেসারে 15 থেকে 2000 টাকা নেবে। তো আমার কম্প্রেসারের যে মেকানিক্যালটা ঠিক রয়েছে, এখন কয়েলটা পুড়ে গেছে, এখন একটি কয়েল দিয়ে নতুন করে সেট করা হচ্ছে। কয়েলটি ফাইবারের মাধ্যমে সেট করা হচ্ছে, অরিজিনালি যেভাবে সেট করা থাকে সেইভাবে ওনারা ভালোভাবে সেট করে দিচ্ছে। আর কয়েলটি যদি ভালোভাবে সেট না করা হয়, সেক্ষেত্রে কিন্তু কয়েলটি পুড়ে যাবে বা মোটরটি ভালোভাবে ঘুরবে না। দেখা যাচ্ছে যে সেট করার পর যদি পরিপূর্ণ সেট না হয়, সেক্ষেত্রে অন করার সাথে সাথে কয়েলটি এম্পিয়ার বেশি দেখাবে, অথবা কয়েল গরম হয়ে যাবে, অথবা মেকানিক্যাল ঘুরবে না, বা 1 ঘন্টা পর কয়েল জ্বলে যেতে পারে। এজন্য ভালো করে সেট করে দেওয়া হচ্ছে। আর কয়েলটি সেট হয়ে গেলে পুনরায় আমাদের কম্প্রেসারে মেকানিক্যাল কয়েল সব সেট আপ করা হবে। তো আমি আরেকটি কথা বলি, আমরা যদি পুরাতন কম্প্রেসার নিতে যাই, সেক্ষেত্রে আমাদের যে কম্প্রেসারটা রয়েছে সেটারও একটি দাম ধরে দেওয়া হবে। তো 1500-2000 টাকার মধ্যে কম্প্রেসার পাওয়া গেলে আমাদের যে কম্প্রেসারটা রয়েছে সেখান থেকে কিছু টাকা মাইনাস হয়ে যাবে। কারণ সব কম্প্রেসারের একরকম দাম হয় না, এখানে বিভিন্ন মডেলের কম্প্রেসার হয়, এলজি বা সিঙ্গার, স্যামসাং, থাইল্যান্ডের টেকমচা, তো বিভিন্ন ধরনের কম্প্রেসার রয়েছে। তো আপনাদের কম্প্রেসার দেখার পর ওনারা দাম ধরে দিবে। তো আমাদের কয়েল অলরেডি সেট হয়ে গেছে, এখন কম্প্রেসার সেট করা হচ্ছে। সেট করার পর পুরাতন একটি অয়েল রয়েছে, কম্প্রেসারের অয়েল যেটা পুরাতন, সেই অয়েল দিয়ে চালানো হবে। তো আমরা পুরাতন অয়েল দিয়ে চালানোর পর কিন্তু নতুন অয়েলই আবার সেট করব। তো আমরা এই কম্প্রেসারে কীভাবে নতুন করে তেল দিতে হয় সে বিষয়ের উপর একটি ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, অবশ্যই সেটি দেখে নেবেন। তাহলে আমাদের বুঝতে কষ্ট হবে না যে পুরাতন কম্প্রেসারে বা রিপেয়ারিং করা কম্প্রেসারে কীভাবে তেল আমরা ভিতরে দিতে পারি। খুব সহজভাবেই সেই ভিডিওটি দেখলে আমরা বুঝতে পারবো। তো আমাদের কম্প্রেসার রানিং হয়ে গেছে, এখন চলতেছে কম্প্রেসারটি। এখন পাম্পিং চেক করা হবে দিক চার্জ ধরে, দিক চার্জ দিয়ে পাম্পিং চেক করা হচ্ছে। তো আমাদের কম্প্রেসার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই কম্প্রেসারটা ঝালাইয়ের দোকানে দিব ঝালাই করতে। তো এখানে কম্প্রেসার ঝালাই করতে 80 থেকে 100 টাকা নেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে আমি এখন 80 টাকা বা 100 টাকা বললাম, সেক্ষেত্রে দেখা যায় আপনি আসলেন কিন্তু সেটা হইল না, 10-20 টাকা এদিক সেদিক হইতেই পারে। যেহেতু আমাদের বাজার মূল্য আপ ডাউন করে, তো সেক্ষেত্রে একটু এদিক সেদিক হইতেই পারে। বা 2000-1500 টাকার মধ্যে কম্প্রেসার না পেলে 200-100 টাকা এদিক সেদিক হইতে পারে, সেক্ষেত্রে আমাকে ভুল বুঝবেন না। তো আমাদের কম্প্রেসারটি কমপ্লিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি মেকানিক্যালটা বা কয়েলটা কীভাবে সেট করা হয়েছে। তো এখন এই কম্প্রেসারটি ঝালাই করতে দেওয়া হবে। ঝালাই দোকানে চলে আসছি, এখানে ঝালাই করা হবে কম্প্রেসারটি। তো কম্প্রেসারটি ঝালাই করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যে ভিতরের দিক চার্জ পাইপটি কমপ্লিট রয়েছে কিনা। আপনি না দেখলেও যে দোকানদার রয়েছে বা যিনি কাজ করেছে উনি ভালোভাবে দেখিয়ে দিবে যে দিক চার্জের পাইপটি ঠিক রয়েছে কিনা। অনেক সময় দেখা যায় যে কম্প্রেসার ঠিক করার ক্ষেত্রে দিক চার্জের পাইপটি কাটতে হয় খোলার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে দিক চার্জের পাইপটি আগে ঝালাই করতে হয়, অন্যথায় যদি না কাটতে হয় সেক্ষেত্রে ঝালাই করতে হয় না। তো এখানে ঝালাই করা শুরু করে দিয়েছে। তো ঝালাই করা দেখা কিছু নাই, কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি ভিডিওটি করেছি, আপনারা ভালো করে বুঝতে পারেন, আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন অপশনের পরে বা কোন স্টেপের পরে স্টেপ কাজ করা হচ্ছে। যে প্রথমে কম্প্রেসারটি কাটা হলো, তারপর কয়েলটা নষ্ট বের হয়েছে, কয়েলটা সেট করা হইলো, তারপর এখন কম্প্রেসারটি ঝালাই করা হচ্ছে। কম্প্রেসার ঝালাই করার পর আবার কম্প্রেসারটা যখন আমরা অন করব তখন কী করতে হবে, কম্প্রেসারটি তেল খাওয়াতে হবে বা তেল ভিতরে দিতে হবে। সে বিষয়ের উপরে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, যেটা বলেছি, অবশ্যই দেখে নেবেন সেই ভিডিওটি। তো কম্প্রেসার ঝালাই হয়ে গেলে আমরা কম্প্রেসার নিয়ে চলে আসবো, আমাদের কাজ শেষ। তো এখন আমাদের ভিডিওটি যারা দেখলেন বা কারো যদি উপকার মনে হয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।